হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। সুমনা সঙ্গীতা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এখন বাজে বিকাল, দেখো 5টা বাজে। তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো আজকের ব্লগটা সম্পূর্ণ আলাদা, হচ্ছে সম্পূর্ণ মেয়েকে নিয়ে। তো মেয়ের কিছু খেলনার কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার, মানে আমি যে ব্লগটা করি ও শুধু বলে আমাকে নিয়ে কিছু করো, আমাকে একটু তোমার ভিডিওই তোলো। তো ওকে নিয়ে দেখো, ওর সঙ্গে সময় কাটানো হয়, সেটা টুকটাক মাঝে মধ্যে তুলি, দেওয়া হয় ব্লগে, কিন্তু ওকে নিয়েই একটা ভিডিও তৈরি করতে হবে। তো সেটাই বারবার বলছে। তো আমি বলছি ঠিক আছে, তাহলে চলো আজকের ভিডিওটা তোমাকে নিয়েই করি। তো দেখো, ওর খেলনার কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে ওর পছন্দের কিছু খেলনা, ছোটো থেকে মানে ছোটোবেলার থেকে এই পর্যন্ত যে খেলনাগুলো ওর পছন্দের, সেই খেলনাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, সর্বপ্রথম যে খেলনাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটা হচ্ছে, শুরুটা করি প্রথম থেকে আমার বাবার গোপালকে দিয়ে। তো দাও, এই যে হচ্ছে আমার বাবার গোপাল। দেখো তোমাদেরকে দেখায়, এটা হচ্ছে আমার বাবার গোপাল, এই যে। আর গোপালের বিছানাটা দাও কাছে কাছে, এই যে এটা হচ্ছে বাবার বিছানা, বাবার গোপালের বিছানা। এই যে রাত্রিবেলা এখানে শয়ন যায় গোপাল, আর দিনের বেলা তো আসলে ঘরের মধ্যে থাকে। কি করতে গোপাল? গোপালের রাত্রিবেলা মশা না লাগে, মশা না লাগে, ব্যাস। তাহলে তোমার গোপালকে আলাদা করে রাখো। মুকুটটা খুলে গেল। তারপরে একটা খেলনা, এইটা হচ্ছে একটা পুতুল। দেখো, এই পুতুলটা কেনার জন্য কি কান্নাকাটি না করেছিল, ভীষণ কান্না করেছিল পুতুলটা কেনার জন্য। এই পুতুলটা হচ্ছে, এটা গাজনা বাজার থেকে কেনা, না? ঠাকুরদাদা কিনে দিয়েছিল। এটা ঠাকুরদাদা মানে আমার শ্বশুরমশাই কিনে দিয়েছিল গাজনা বাজার থেকে। তো বাইরে থাকে, তো ওদিকে সরিয়ে রাখো। হ্যাঁ, তারপরে এই যে একটা খেলনা, এটা মিলাতে হয়, এটা মিলাতে হয়। এটা বেঙ্গালুরু থেকে কেনা। এই খেলনাটা বেঙ্গালুরু থেকে, হ্যাঁ বেঙ্গালুরু থেকে কেনা। এটা হচ্ছে মেকআপ, এটা হচ্ছে মেকআপ বক্স। দেখো পেস্ট, এই কাগজটা ছিঁড়ে গেছে জায়গায় জায়গায়, আবার জায়গায় জায়গায় কিছু কিছু আউট হয়ে গেছে। এগুলো খেললি না, এগুলো নিয়ে খেলা হয়, তো সেই জন্য মাঝে মাঝে কিছু নেই, মিসিং হয়ে গেছে। তো দেখো, এটা হচ্ছে মেকআপ বক্স। এটা কোথা থেকে কিনেছিল? ওই যে শিবনিবাস মেলা। ও, এটা শিবনিবাস মেলার থেকে। কি কান্নাকাটি, কি কান্নাকাটি করে দেয় খেলনাটা কেনা। আচ্ছা, রাখা দিকে। তারপরে দেখো, এটাও শিবনিবাস মেলা থেকে, এটাও শিবনিবাস থেকে কেনা। দেখো চুলটা একদম ঝাটকান ঝাটকান, এটা চলবে কিন্তু সমান জায়গায় চলে। হ্যাঁ, ব্যাস এক সাইডে রাখো। তারপরে দেখো, আমার সবথেকে প্রিয় খেলনা, আর সব থেকে বড় কথা কি বলতো, আমার বাবা এই খেলনা কিনতে গেলে মানে একটু ঠাকুর দেবতাই বেশি পছন্দ করে। গোপালের জিনিসপত্র, ওই নিতাই গৌর, কোথায় কৃষ্ণ আছে, কোথায় কি আছে, এইসব। তো দেখো, এবার শিবনিবাস থেকে এই নিতাই গৌর দুটো কেনা, এই নিতাই গৌর দুটো কেনা। হ্যাঁ, দেখলে মানে পুরো মানে এই নিতাই গৌর দুটো এবার শিবনিবাস মেলা থেকে কেনা। তো এবার আরো কেনা হয়েছিল, যে এগুলো শুধু ওর জন্যই কেনা, মানে ওকে না কিনে দিলেই হচ্ছিল না, কিনে দিতেই হবে। তাই তো ভালোই লাগছিল। আর দেখো, এটা আমার সব থেকে প্রিয়, এটা আমার সব থেকে প্রিয়, সব থেকে প্রিয়। দেখো, একটা হচ্ছে নাড়ু গোপাল, এই যে ননী গোপাল। এটা আমার, এই দেখো একটা হাত ভাঙা পুতুল। এটা হাত ভাঙা, বাবা তো পাও ভেঙে যাচ্ছে। এটা একটা যায় না, হাত ভাঙা পুতুল। এই যে এটা অনেক যুদ্ধ করে কেনা হয়েছিল। আমি কিচ্ছু পুজোর সময়, দুর্গাপূজার সময় পূজার বাজার করতে গিয়ে, যে আমি কিচ্ছু নেবো না, আমার জামা প্যান্টও লাগবে না, কিচ্ছু করতে হবে না, আমাকে হাত ভাঙা পুতুল কিনে দাও, তা নাহলে আমার কিচ্ছু লাগবে না। তো সেইভাবেই এই হাত ভাঙা পুতুলটা কেনা। দেখো, এর হাত চারিদিকে ঘুরানো যায় একদম। দেখো, তারপরে হচ্ছে বাবাই ছোটবেলার একটা খেলনা দেখাই।
এই যে 3টে পুতুল দেখেছো, এই 3টে পুতুল আমার বাবার একদম ছোটবেলায়, মানে যখন ও নার্সিংহোম থেকে বাড়ি আসে, তো তখন আমার মেজো বাসুর ওকে দেখতে এসেছিল। তো তখন প্রায় কতদিন, ওই 10-11 দিন হবে বয়স। তো তখন আমার মেজো বাসুর ওকে দেখতে এসেছিল এই পুতুল নিয়ে। তো 4টে পুতুল ছিল, একটা পুতুল না কোথাও হারিয়ে গেছে, সেই পুতুলটা নেই। তো এই 3টে পুতুল আছে। এটা বাজে। হ্যাঁ, আর এই দুটো বাজে না, বাঁশিটা খারাপ হয়ে গেছে। এই 3টে পুতুল, ওই হনুমানটা আর এই 2টো পুতুল, এই একদম ছোটবেলার পুতুল এই 3টে। আর এটা সান্টা ক্লজ, ও শুধু এইসবের মধ্যেই নেশা। ক্রিসমাসে কেনা। ক্রিসমাসে। তারপরে এটা মা দিয়েছে আমায়। মামা দিয়েছে, মানে আমার ভাই দিয়েছে ওকে। এটা দেখো, হ্যাঁ ওটা মামা দিয়েছে। তারপরে এই খেলনাটা, ব্যাঙ্গালোর থেকে কেনা। এই খেলনাটাও ব্যাঙ্গালোর থেকে কেনা। তো আমরা ব্যাঙ্গালোর গেছিলাম, ওর যখন 3 বছর 10 মাস বয়স, তো তখন আমরা ব্যাঙ্গালোর যাই। তো সেখান থেকে এই খেলনাগুলো কেনা। আর এই বলটা, দেখো এই বলটা আর এইটা আর ওই পুতুলটা, এই 3টে খেলনা ব্যাঙ্গালোর থেকে কেনা। এই অনেক আগের কথা, 3 বছর 10 মাস বয়স যখন, তখন আমরা গেছিলাম। তো তখন এই পুতুলগুলো কেনা। আর এই দেখো একটা, এটা পায়রা, এটা অনেক আগের পুরনো খেলনা ওর। আর এই দেখো একটা, এটা হচ্ছে সরস্বতী ঠাকুরের মূর্তি, বেশ ভালো লাগে মূর্তিটা, মনে হয় যেন মোম দিয়ে তৈরি করা। এই দেখো একটা টেলিফোন, এই যে এটা বাজানো। এটা বাজে, দেখো এটা আবার বাজছে। আর তারপরে এই দেখো একটা কার, এটা রিমোট কন্ট্রোল, তবে এখনো খুলে মাঝে মাঝে চালাই, আবার যখন মানে চালানো হয়ে যায় আবার ভেতরে রেখে দেয়। তো সেই জন্যই ভালো আছে, এর গাড়িটারও অনেক প্রায় 2 বছর বয়স হয়ে গেছে, কিন্তু মাঝে মাঝে চালায় আর মাঝে মাঝে রেখে দেয়, সেই জন্যই ভালো আছে, না হলে এরও খবর হয়ে যেত। গাড়ির কখনো বছর হয় না, গাড়ির বছর হয় না। তারপরে দেখো, এই দেখো একটা কুমির, এটা অবশ্য কাঠ দিয়ে তৈরি করা, দেখো কাঠের তৈরি এটা। তো এই দেখো একদম এরকম নাচে। তো এটা দিয়েছিল ওর মণিমা বলতে কি আমার দিদিকে, আমার দিদি, তো দিদিকে মণিমা বলে, তো মণিমা দিয়েছিল। আর তারপরে দেখো দুটো, এটা হচ্ছে পেন্সিল বক্স। হ্যাঁ, এটা দেখো দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে দেখো পেন্সিল বক্স। এটা তো এইটা আর এই পেন্সিল কাটার সেট, এই সেটটা দিয়েছিল বাবা। একটা পিপি বলতে কি বলো তো, আমার একটা বান্ধবী, তো এখানে থাকে না, ও বাইরে থাকে, বাবা মা বাইরে থাকে, সেই সূত্রে বাবা মার কাছে মাঝে মাঝে ঘুরতে যায়, আর এখানে আমরা একসঙ্গে পড়াশুনো করতাম। তো সেই জন্য ওখানে গেছিল, আসার সময় বাবার জন্য এই দুটো গিফট নিয়ে এসছে। তারপরে দেখো মিলিটারি ম্যান, এই যে একদম, এটা কে দিয়েছিল? এটা বাবা দিয়েছিল না, ওই আমাদের কার্তিক পূজায়। ও আচ্ছা, এটা ও বাবা কিনে দিয়েছিল আমাদের কার্তিক পূজায়। দেবো বলি মেরে। হ্যাঁ, পরে দেখো বাবা দিয়েছে এই যে একটা, চলছে না তো, ব্যাটারি নেই। এটা অবশ্য ব্যাটারি খুলে রাখা। এটা একটা গিটার, এই গিটারটাও দিয়েছিল মণিমা না? হ্যাঁ, এই গিটারটাও মণিমা দিয়েছিল ওকে, ওই মেলায়। হ্যাঁ একটা মেলায়। এটা ব্যাটারি শেষ, ব্যাটারি লাগাতে হবে তারপরে চলবে। গিটারটা বেশ ভালো, দেখো আমার তো খুব পছন্দ হয়। তারপরে দেখো এই গরমের দিনে ঝড় বৃষ্টির কথা বলা যায়, যদি বৃষ্টি হয় তো দেখো একটা ছাতা, তোমাদের উপকারে লাগতে পারে কিন্তু ছাতাটা, যদি কারো লাগে তাহলে নিয়ে যাও। হ্যাঁ, দেবে তো? দেবে না, ও দেবে না, এটা পুতুলের। একটা পুতুলের ওটা। দেখো এটা হচ্ছে শিং, দেখো
তারপরে দেখো একটা সুন্দর খেলনা, কিন্তু তারটা ছিঁড়ে গেছে একতারা। একটা ছিল খুব সুন্দর, দেখো তারটা ছিঁড়ে গেছে। বাবা কিনে কিন্তু দিয়েছিল। এটা বাবা কিনে দিয়েছিল। কোথা থেকে জানো? একটা মেলায় গেছিল, সেখান থেকে বাবা নিয়ে এসেছিল ওর জন্য। তো ভীষণই ভালো খেলনাটা, মানে খেলনা বলতে কি এটা মানে একটা ভালো জিনিস, ভীষণ ভালো লাগার জিনিস। তো আমার ভীষণই ভালো লেগেছে, সেই জন্য তুলে রেখেছিলাম। কিন্তু তারটা ইঁদুরেই কাটুক আর আমার বাবাই কাটুক, তারটা কেটে দিয়েছে আর কি। তারপরে দেখো একটা সাইকেল। হ্যাঁ আচ্ছা, এই দেখো একটা সাইকেল। সাইকেলটা বেশ ভালো, এরকম ছোট ছোট জিনিসগুলো না আমার বেশ ভালো লাগে। ছোট ছোট জিনিস, এই যে এটার সঙ্গে আমি এটা পেয়েছিলাম, এটা সেট একটা। আচ্ছা, এই বারবি ডলের সঙ্গে সেট, এই বারবি ডলের আচ্ছা সাইকেলটা হবে না, নাইটি পরে না। হ্যাঁ, বারবি ডলের সাইকেল। এখন আর মন নেই। এখনো সাইকেল চালানোর মুড নেই, তো এই বারবি ডলের সঙ্গে সাইকেলটা ছিল। তারপরে দেখো এই গরমের দিনে পাখাটা কার না লাগবে, সবারই পাখা চাই। তো দেখো ছাতাটাও দরকার, পাখাটাও দরকার। তো তোমাদের যদি কারো মনে হয় যে পাখাটাও লাগবে, ছাতাটাও লাগবে, তাহলে তোমরা হ্যাঁ দেবে না? দেবে না? না। কেন? আমাদের যদি লাগে, বন্ধুরা যদি চায় তাহলে তো লাগবে তো বন্ধুদের। না যদি এসে নেয় তাহলে দেবো। আচ্ছা, ওনাদের বাড়ি তারপরে যাবে। দেখো এটা কি পপেট। আচ্ছা, এটা হচ্ছে পপেট। তো এটা ফাটাতে হয়, এদিক থেকে ফাটালে ওদিকে চলে যাবে, আবার ওদিক থেকে ফাটালে এদিকে চলে আসবে। তো সেটাই দেখো, ওদিক থেকে ফাটিয়েছে এদিকে চলে আসছে, আবার এদিক থেকে ফাটাবো ওদিকে চলে যাবে। স্টার। আর তারপরে দেখো একটা গাছ, তার সঙ্গে পাখি। এটাও আমার বাবার পছন্দ করা। তো এই খেলনাটাকে না গাজনায় রাসের মেলা থেকে, গাজনায় রাসের মেলায় গেছিলাম আমরা, তো সেখান থেকে কেনা। ও ভীষণই ভালো লেগেছিল, তো সেখান থেকে খেলনাটা কিনেছিলাম। আর তারপরে দেখো তোমাদের স্পেশাল একটা খেলনা, আমার বাবায়ের মুখে ভাত হয় যেদিন, তো সেই দিন ওর বাবায় নিয়ে এসেছিল এই পুতুলটা। তো এখনো আছে অবশ্য, পেন্টুলোটা ছিঁড়ে গেছে, কিন্তু বেশ এত ভালো মনে হয় যেন পুরো একদম পুতুল, মানে মানুষের মতো। পুতুল মনে হয় না, মনে হয় একদম মানুষ। দেখো পুরো একদম মানুষের মতো। এখন আমি এর সেবা যত্ন করি। এখন সেই ছোটবেলার থেকেই ও নিয়ে বেড়ায়, মানে খাওয়ানো শোয়ানো ঘুম পাড়ানো সব একদম। ও যখন ছোটবেলায় খেত, ওর মুখের ভিতর ভাত গুজে গুজে দিত। সেটাই। আমি ভাবতাম এই আসলে আমার বন্ধু। ব্যাস, তো মা আর মেয়ে এই যে না বের করতে হবে না। এই একটা খেলনা। আর তারপরে দেখো আরেকটা খেলনা আছে, এই যে দেখো, এই যে এই পুতুলটাও কেনা গাজনা বাজার থেকে। খুব ঝগড়া করে কেনা, কেননা এই পুতুলটার অনেকটা দাম নিয়েছিল, সেই জন্য। যাই হোক, তো গাজনা গেছিল ঘুরতে, তো ঠাকুরদাকে এই পুতুলটা দেখে বলছে, ঠাকুরদা পুতুল না কিনে দিয়ে গেলি, না নিলে আমি বাড়ি যাবো না, আমি এই আমি দোকানেই থেকে যাবো। তো সেইভাবে ঝগড়া করে ঠাকুরদার সঙ্গে তারপরে এই পুতুলটা কিনেছিল। তো পুতুলটা ঠাকুরদাই কিনে দিয়েছিল। তো দেখো এত বড় না, অনেকটা বড় পুতুলটা, মানে বেশ সুন্দর পুতুলটা, খুব সুন্দর। এই যে দেখো আমার বন্ধুদের লেখা আছে কি, ওই দেখো মিস ওয়ার্ল্ড, মিস ওয়ার্ল্ড এই পুতুলটা দেখো, দেখলে মনে হয় পুরো মানুষ। হ্যাঁ, তারপরে সব শেষে পছন্দের একটা টেডি হচ্ছে, এই সব শেষে পছন্দের একটা পুতুল হচ্ছে, সব থেকে মানে সব শেষ। এই যে দেখো এই টেডিটা, মানে ওর থেকে টেডি বড়, আমার সাইজের, ওর সাইজের। এই যে আর দেখো এই হচ্ছে একটা গেম না, এটা মোবাইল। গেম মোবাইল।
হ্যাঁ দেখো, আর এই দেখো একটা দূরবীন, আর এই দেখো একটা, এটা একটা ময়ূর কিন্তু এটা একটা পেন। এদিক থেকে খুলে এই যে লেখা যাবে, এই যে আবার দেখো লাগিয়ে দিলে এরকম রেখে দিলে বসে থাকবে। এটা হচ্ছে ময়ূর পেন। আমার পছন্দ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের যদি কোথাও একটু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করো, আর যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা দিও। কথা বলো না, বন্ধুদের সব থেকে গরমে ওই পাখা ছাতা আর এই গোপালটাই পছন্দ হয়েছে, আমি বলে দিলাম। হ্যাঁ সে ঠিক আছে, যেটা পছন্দ হয় দেখি বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও যদি ভালো লেগে থাকে তাহলে। যদি একজনও কমেন্ট করো তাহলে বেশ ভালো লাগে যে না তোমাদের ভালো লেগেছে। তো এই ছিল আজকের ব্লগটা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। টাটা।